বাসায় যখন মাছ মাংস কিছুই থাকে না, আবার সারাদিনের ব্যস্ততার পর তরকারিও রান্না করতে হবে, ভেবে পাচ্ছেন না কি করবেন, তখন এইভাবে এই রেসিপিটা তৈরি করে একবার হলো দেখে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কিন্তু এভাবেই যদি ডিম ভাজি করি তাহলে এক মুঠো ভাত আরও বেশি খেতে পারি। তাহলে আসুন দেখে নিই প্রস্তুত প্রণালী। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল। এটা কিন্তু খুব সহজ ও সাধারণ একটা রেসিপি। তেলটা হালকা গরম হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। এই ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে, আমি কিন্তু পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজবো না, একটু নরম হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি ও কাঁচামরিচ কুচি। আমি এখানে 2টো টমেটো কুচি করে দিয়েছি ও 4-5টি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে কুচি করে নিয়েছি। আপনারা যদি বাচ্চাদের জন্য এই ভাজিটা করেন তাহলে অবশ্যই কাঁচামরিচটা স্কিপ করবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। টমেটো ও পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব 1/2 চা চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে যদি চুলার আঁচ লো করে রাখেন তাহলে কিন্তু টমেটো থেকে পানি ছেড়ে দিয়ে টমেটো ও পেঁয়াজটা বেশি নরম হয়ে যাবে, তাহলে আর খাবারের স্বাদ ভালো লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 3টি ডিম অ্যাড করছি। আপনারা আপনাদের পরিবারের লোক সংখ্যা বুঝে ডিম দিবেন। যদি কম হয় তাহলে 2টো ডিম দিবেন, আর যদি বেশি হয় তাহলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। আমরা কিন্তু এই 3টি ডিম দিয়েই 4 জন মানুষ পেট ভরে খেতে পেরেছি। ডিমটা দিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করে তারপর নেড়েচেড়ে ডিমটাকে ভেঙে দিয়ে ভেজে নেব। এই ভাজিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার ফেসবুক পেজ নীলুফা শখের রান্নাঘর থেকে দেখছেন প্লিজ পেজটিকে লাইক ও ফলো দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ডিমটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করছি কিছু ধনিয়া পাতা কুচি। আমি এখানে ফ্রোজেন পাতা অ্যাড করেছি। ধনিয়া পাতা দিয়ে আবারও ডিমের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই রান্নাটা করতে খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, 7 থেকে 8 মিনিটের মধ্যেই এই ভাজিটা তৈরি হয়ে যায়। আমার কিন্তু প্রায় সময় রাত্রিবেলা দেখা যায় যে রান্না করতে ইচ্ছে করছে না, আবার তরকারিও নেই, তখন আমি এই ভাজিটা তৈরি করি। যাদের আমার মতো রাত্রিবেলা কিছু করতে ইচ্ছে করে না তারা এইভাবে ভাজি তৈরি করে খেয়ে নিতে পারেন। আমি এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর এইরকম একটা ভাজি হলে কি দেরি করা যায়, সাথে সাথেই তো খাওয়ার ইচ্ছে হয়। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমি নীলুফা, আপনারা এতক্ষণ দেখছিলেন নীলুফা শখের রান্নাঘর। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো এরকম সহজ ও নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।